আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি 3 ধরনের স্যান্ডউইচ বানিয়ে দেখাবো, যেটা আপনারা ইজিলি বাসায় রাখা বেসিক উপকরণ দিয়ে করতে পারবেন। প্রথমে দেখাচ্ছি এগ মায়োনিজ স্যান্ডউইচ। যা লাগছে: একটা বয়েল এগ, হাফ আ টিস্পুন ডিজন মাস্টার্ড, লাইম জুস, লিটল বিট অফ লাইম জুস, মায়োনিজ লাগছে 2 টিস্পুন, কোরিয়ান্ডার লিভ আপনাদের স্বাদ মতো, আর 2 স্লাইস অফ ব্রেড। প্রথমে ডিমগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যত পারবেন ছোট ছোট কুচি করে নেবেন। তারপর আমি এই এগের পিসগুলো একটা বোলে নিয়ে নিচ্ছি। তারপর আমি দিব মায়োনিজ, তারপর ডিজন মাস্টার্ড, তারপর একটু লেমন জুস। তারপর সব একসাথে মিক্স করে নেবেন। তারপর দিব কোরিয়ান্ডার লিভ। তারপর আমি একটা ছোট বাটিতে এটা নিয়ে নিয়েছি, আর এরকম একটা স্পুন দিয়ে আপনারা ব্রেডে স্প্রেড করে দিবেন এই মিক্সচারটা। এরকম ভালো মতন স্প্রেড করে তারপর আরেকটা স্লাইস দিয়ে কভার করে দিবেন। আমি ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এই স্যান্ডউইচটা কেটে নেবেন। তারপর বানাচ্ছি কিউকাম্বার অ্যান্ড ক্যারট স্যান্ডউইচ। প্রথমে নিচ্ছি কিউকাম্বার, তারপর নিচ্ছি 2 টেবিলস্পুন মায়োনিজ, তারপর হাফ কাপের চেয়ে একটু কম ক্যারট গ্রেট করা, তারপর এখানে আছে চিজের একটা স্লাইস আর ব্রেড। আপনারা মায়োনিজটা এভাবে ব্রেডের উপরে দিয়ে নেবেন, স্প্রেড করে দিবেন। চেষ্টা করবেন একটু বেশি করে দিতে, নাহলে ব্রেডটা ড্রাই হয়ে যাবে। তারপর দিবেন কিউকাম্বার। আমি এখানে 6টা টুকরা নিয়েছি। তারপর ক্যারটটা উপরে ছড়িয়ে দিবেন। তারপর দিবেন চিজের স্লাইসটা, তারপর কভার করে দিবেন আরেকটা ব্রেডের স্লাইস দিয়ে। আমি এখান মাঝখান থেকে পিস করে নিচ্ছি। তারপর বানাচ্ছি পিনাট বাটার অ্যান্ড বানানা স্যান্ডউইচ। এটা বানাতে যা লাগবে: একটা বানানা, স্প্রেড বাটার, 2 স্লাইস অফ ব্রেড আর পিনাট বাটার। আমি বানানাগুলো টুকরো করে নিচ্ছি। প্রথমে দিব স্প্রেড বাটার, তারপর দিব পিনাট বাটার, আপনারা দুই পাশেই পিনাট বাটার স্প্রেড করে নেবেন। তারপর আমি বানানা স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টা থেকে 5টা টুকরা ইউজ করেছি বানানার। তারপর আপনারা এরকম মাঝখান থেকে ব্রেডটা ভাঁজ করে দিবেন। রেডি হয়ে গেল। এটা হলো পিনাট বাটার অ্যান্ড বানানা স্যান্ডউইচ, এটা এগ মায়োনিজ স্যান্ডউইচ, আর এটা হলো কিউকাম্বার অ্যান্ড ক্যারট স্যান্ডউইচ। রেডি হয়ে গেল 3টি ভিন্ন স্বাদের রেসিপি। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।